উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর কৃষি মহকুমার উদ্যোগে কৃষি যন্ত্রপাতি ও সামগ্রী বিতরণ এবং মিলেট চাষ নিয়ে এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। কৃষক বন্ধু কেন্দ্র পানিসাগর আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক বিনয় ভূষণ দাস, ছিলেন জেলা কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর পরিমল দেববর্মা, কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সঞ্জয় দাস প্রমুখ। অনুষ্ঠানে 38টি পাওয়া উইডার, ন্যাচারাল ফার্মিং এর জন্য 50টি পি বাকেট, 60টি স্প্রে মেশিন, মৌমাছি পালকদের 8টি বক্স এবং কড়কনাথ মুরগির ছানা বিতরণ করা হয়। এছাড়া আত্মা প্রকল্পে 5 জন কৃষককে 10,000 টাকা করে আর্থিক সহায়তা ও শংসাপত্র প্রদান করা হয়।